বাচ্চাটাকে ধরে দেখে আপনাদেরকে। বাচ্চাটা আমাকে অনেক ভয় পায়। তুমি অনেক ভালো। আমার প্রতিটা পোষা প্রাণীকে খাবার খাওয়াতে অনেক ভালো লাগে, তাই খাবার খেতে দেই সবসময়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি এমডি রাব্বি হাওলাদার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিওর শুরুতে আমি আমার টিমকে দেখাবো, তারপরে আমার অন্যান্য পোষা প্রাণীগুলো দেখাবো আপনাদেরকে। তো চলুন টিমকে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আমার টিম। আমার টিম আমার পোষ মেনে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর টিম আগের থেকে কিছুটা বড় হয়ে গেছে। দেখুন কি করে টিম সবসময়ই আমার হাতের ভিতরে থাকতে চায়। এখন টিমকে পানি খেতে দেব। নাও, তোমার জন্য পানি নিয়ে এসেছি। মুরগির বাচ্চাটাকে খাবার খাওয়ানো হয়ে গেছে, কিন্তু পানি খাওয়ানো হয় নাই, তাই পানি খেতে দিলাম। যেহেতু এখন অনেক গরম পড়ে, তাই টিম অনেক বেশি বেশি পানি খায়। টিম আরও পানি খাবে তুমি? নাও, পানি নাও। মনে হচ্ছে টিম আর পানি খাবে না। আবারও তো দেখি পানি খায়। আর পানি খাওয়া লাগবে না তোমার, আবার পরে পানি খেতে দেবো তোমাকে। টিমকে দেখানো হয়ে গেছে, এখন আপনাদেরকে আমার খরগোশগুলোকে দেখাবো। গরমের কারণে খরগোশগুলোর অবস্থা অনেক খারাপ। এখন খরগোশগুলোকে খাবার খেতে দেব। নাও, তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি, এখন খাবার খাও। বাচ্চাটা এখনও খাবার দেখে নাই। এই যে খাবার, এখানে খাবার খাও, এখান থেকে খাও। বাচ্চাটা দেখতে একদমই তার মায়ের কালার হয়েছে। বাচ্চাটাকে ধরে দেখে আপনাদেরকে। বাচ্চাটা আমাকে অনেক ভয় পায়। তুমি অনেক ভালো। খাবার খাও। এখন তোমাদের জন্য ঘাস আনতে যেতে হবে, তারপরে তোমাদেরকে আবার খেতে দিতে হবে ঘাস। পিকু আমার হাত থেকে খাবার খায়। আপনাদেরকে পিকুকে অনেক দিন দেখানো হয় না, তাই ভাবলাম আজকে পিকুকেও দেখাই আপনাদেরকে। পিকু এখন তেমন একটা আমার কাছে আসে না, যেহেতু পিকুর সঙ্গী আছে। সে সঙ্গীর সাথেই থাকে সব সময়। পিকু, সবগুলা খাবার খেতে হবে তোমার। খাও, খাবার খাও। পিকুকে খাবার খাওয়ানো হয়ে গেছে, এখন আপনাদেরকে আমার জেটকে দেখাবো এবং জেটকে খাবার খেতে দেব। এই হচ্ছে আমার জেটকে এখন খাবার খেতে দেব। জেট এখনও নিজে নিজে খেতে পারে না, তারপরও দেখি সে খাবার খেতে পারে কি না। খাও, খাও, হাত থেকে নাও। সে এখনও নিজে নিজে খেতে পারে না। জেড, হা করো, খাও। এই তো, গুড। আরেকটা, গুড। যেটা এখনও নিজে নিজে খেতে পারে না আর উড়ালও দিতে পারে না। আশা করি কিছুদিনের ভিতরে উড়ালও দিতে পারবে, আবার নিজে নিজে খেতেও পারবে। জেড, হা করো। কি খাবার খেতে চাও না কেন তুমি? তুমি তো অনেক ভালো। যেটা আর খাবার খাবে না মনে হচ্ছে। আপনাদেরকে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখাই। এই যে দেখুন, আমার চীনা হাঁসের বাচ্চাগুলো আগের থেকে অনেক বড় হয়ে গেছে। কি তোমরা খাবার খাবে? ক্ষুধা লেগেছে তোমাদের? নাও, খাবার নাও, খাও। চীনা হাঁসের বাচ্চাগুলোকে ছোট অবস্থায় অনেক সুন্দর দেখা গেছে, এখন যেহেতু বড় হয়ে গেছে এখন আর সুন্দর দেখা যায় না। আবার বড় হলে সুন্দর দেখা যাবে। এরা আর খাবার খাবে না, এদেরকে এখন পানি খেতে দিতে হবে। এই নাও, তোমাদের জন্য পানি নিয়ে এসেছি, পানি খাও। গরমের কারণে এরাও অনেক বেশি বেশি পানি খায়। খাও, সবগুলো পানি খেয়ে ফেলো। তো বন্ধুরা, বাচ্চাগুলোকে খাবার খাওয়ানো হয়ে গেছে, এখন আপনাদেরকে চীনা হাঁসটাকে দেখাবো। এই হচ্ছে আমার চীনা হাঁস, সে ডিমে তা দিচ্ছে। এখন তাকে খাবার দেব। এই নাও তোমার খাবার। আমার চীনা হাঁসটা ডিম দেওয়ার কারণে অনেক দুর্বল হয়ে গেছে, তাই চীনা হাঁসটাকে ডিমে তা দেওয়া অবস্থায় খেতে দিলাম। খাও, সবগুলা খাবার খাও। চীনা হাঁসের খাবার খাওয়া হয়ে গেছে, এখন তাকে পানি খেতে দেব। দাঁড়াও, তোমাকে পানি দেই। এই নাও তোমার পানি, পানি খাও। আমার প্রতিটা পোষা প্রাণীকে খাবার খাওয়াতে অনেক ভালো লাগে, তাই খাবার খেতে দেই সব সময়। কি পানি খাওয়া হয়ে গেছে? আরও খাবে পানি? খাও, যত খুশি পানি খাও। তোমার পানি খাওয়া হয়ে গেছে, আবার কিছুক্ষণ পরে তোমাকে আবার খেতে দেব।